হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবারও হাজির হলাম আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন তারা কম্পিউটারে একটা জটিল সমস্যা করে থাকেন, এবং সমস্যাটা কি ওটা আমি আপনাদের বলতেছি। আগে বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন এবং আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকলে আপনার কম্পিউটার বিষয়ে যারা কম্পিউটার চালান তারা আরও ভালো ভালো কিছু জানতে পারবেন, কারণ আমরা আপনাদের পাশে আছি এবং আরও অনেক কিছু জানাতে যাচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো যে আসলে আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন, দেখবেন কম্পিউটার হঠাৎ করে বন্ধ হয়ে গেল অথবা ফুল স্ক্রিন মেসেজ দিল এবং মেসেজের পরে কম্পিউটারটা চালু হচ্ছে না এবং মাঝে মধ্যে দেখবেন শব্দ করে, বাঁশি দেয়। এবং আপনার আরেকটা বিষয় হচ্ছে, শব্দ করে বাঁশি দেয় ওইটা বড় কথা না, যার কম্পিউটারের মধ্যে আপনার দেখা গেল বাঁশি লাগানো থাকে আর কি, স্পিকার লাগানো থাকে, ছোট্ট স্পিকার আছে, ওইটা লাগানো থাকে, সেই একমাত্র আপনার বাঁশিটা শুনতে পায়, এবং যারটার মধ্যে লাগানো নেই সেটা শুনতে পায় না। দেখবেন কম্পিউটার চালু দিতেছেন ঠিকই, আপনার কম্পিউটার ঘুরতেছে, পাওয়ার আছে, সব কিছু আছে, তারপর আপনার কম্পিউটার লাগানো হচ্ছে না এবং বাঁশিটা আপনারা বুঝতেও পারতেছেন। এটার আসলে অনেকগুলো কারণ হয়ে থাকে, কিন্তু মূল যে কারণ ওইটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো, কারণ ওই গভীর বিষয় দিলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন, একদম গভীর বিষয় যায়। তো অবশ্যই গভীর বিষয়ে যাবো, একটা টাইমে যাবো, যদি আপনাদের লাইক কমেন্ট ভালো শেয়ার করেন, আমরা অবশ্যই ওই দিক দিয়ে যাবো, যদি আপনাদের আরো আপনাদের মাঝে আমি মজার কিছু দেখাবো এবং শেয়ার করবো। একটা জিনিস খেয়াল করেন, যেমন র্যামটা, আপনার একটা জিনিস যখনই দেখবেন কম্পিউটার চালু হচ্ছে না বা একটি শব্দ হচ্ছে, তখন আপনার র্যামটা খুলে দেখেন, একটা র্যামটা আপনার দুইটা স্লট থাকে মাদারবোর্ডে, কোনোটার মধ্যে 4টা, কোনোটার মধ্যে 6টা। আবার যারা সার্ভার পিসি ব্যবহার করে তাদের ক্ষেত্রে তো কথাই নেই, 8, 10টা, 12টা, 16টা থাকে। আচ্ছা, এখন ওই গভীর বিষয়ে আমি যাচ্ছি না। আপনাদের র্যামটা এটার মধ্যে ভালোভাবে ফিট করেন। দেখেন, আমি এটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটা সুন্দর মতো ফিট করবেন। র্যামটা ফিট করে র্যামটা একটু চাতা দেওয়ার পরে র্যামটা লেগে গেছে। এখন যখন দেখবেন আপনারা যে র্যামটা লাগানো হওয়ার পরও ডিসপ্লেতে আসতেছে না বা এখনো সমস্যা হচ্ছে, আরেকটা র্যাম লাগিয়ে চেক করবেন। বাকিটা মূলত র্যাম থেকে দেয়। আর যারা i7 প্রসেসরগুলো ব্যবহার করেন, যারা আপনার i7 প্রসেসর করেন, তারা অবশ্যই মনে রাখবেন যে i7 প্রসেসর যেটা লো রেজোলিউশন ছাড়া, মানে যেটার মধ্যে গ্রাফিক্স কার্ড দিয়ে i7 প্রসেসরটা চলে, ওই ক্ষেত্রে এই পোর্টটা যেটা আছে, এই পোর্টটার মধ্যে আপনার একটা গ্রাফিক্স কার্ড লাগানো থাকে। ওই ক্ষেত্রে গ্রাফিক্স কার্ডটা যদি খারাপ হয় বা লড়ে চড়ে যায়, ওইটাও কিন্তু আপনার মোটামুটি ভাবে বাঁশি দিবে। এখন চিন্তা করেন যে আপনার গ্রাফিক্স কার্ডের জন্য বাঁশি দেয়, র্যামটার জন্য বাঁশি দেয়, সাউন্ড করে। আপনার দুটোটাই সমস্যা। তার i7 চালান, মানে সোজা কথা, যেই প্রসেসরগুলা গ্রাফিক্স কার্ড ছাড়া চলে না, ওই প্রসেসরগুলায় অবশ্যই আপনার গ্রাফিক্স কার্ডের নষ্ট হলে অথবা গ্রাফিক্স কার্ড না পেলে অথবা গ্রাফিক্স কার্ড কোনো সমস্যা হলে বাঁশি অবশ্যই দিবে। আপনারা ওটা মাথায় রাখবেন। এবং যারা নর্মাল পিসি ব্যবহার করেন, যারা গ্রাফিক্স কার্ড ছাড়াই ব্যবহার করেন, তারা সাধারণত ওই বাঁশিটা আপনাদের এই র্যামটা থেকেই আসলে সাধারণত বাঁশিটা দিয়ে থাকে। র্যামটা চেঞ্জ করে দেখবেন, অথবা র্যামের স্লটে ময়লা আছে কিনা ওটা দেখবেন, ওটা দেখে আবার র্যামটা লাগিয়ে দিন, হয়তোবা আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো যদি পরবর্তীতে মানে সমস্যার সমাধান না হয় বা অন্য কোনো ঘটনা ঘটে বা মাদারবোর্ডে সমস্যা হয়, ওইটাতে আপনার দেখা গেলো সার্ভিস সেন্টারে বা যারা কম্পিউটারে কাজ করে তাদেরকে নিতেই হবে, এছাড়া হবে না। কিন্তু আমি তো আপনাদের ওইটা আমি নর্মালভাবে যে বিষয়গুলো নিয়ে দেখাতে যায় এবং আলোচনা করতে পারি, ওইগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই। আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আগে বলেছি, আমি সবসময় বলে থাকি যে আসলে সবগুলো নিয়ে আপনাদের দেখানো এবং সব বিষয় নিয়ে আমরা দেখাবো, আস্তে আস্তে দেখাবো, আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা দেখাবো। আচ্ছা বন্ধুরা, তাহলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পূর্ব থেকে আমাদের সাথে থাকুন।